ইমাম ভাই ও তো ঘর থেকে বাইর করে দিছে ভাই। কেন ভাই? ভাই কইতেছে এসি ছাড়া যদি বাসায় ঢুকি বাসায় নাকি ভাত টাত সবকিছু বন্ধ ভাই। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আপনার ঘরে ঢোকার ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। ভাই এখন তো ভাই যেই পরিমাণ গরম পড়ছে তাই আমার হাত টাত কিন্তু একদম পুড়ে টুরে গেছে ভাই। না, অবস্থা 2-3 দিন যাবত খুব খারাপ। আর এখন আজকে 2-4 দিন যাবত নিউজও ঘাটাঘাটি করে দেখলাম প্রচুর গরম পড়ে এবার। রাইট রাইট রাইট। পুরনো যত রেকর্ড আছে সব রেকর্ড ভেঙে ফেলবে। মানে আমি শুনছি ভাই 45 ডিগ্রি পর্যন্ত নাকি উঠবে। যার কারণে হচ্ছে প্রত্যেকটা মানুষের জনজীবন খুব অতিষ্ঠ গরমের জন্য। যারা যে কখনো এসি কেনার পরিকল্পনা করে নাই তারাও এবার এসি নিচ্ছে। আর এবার এসি শুরু থেকে প্রচুর প্রেসার, এসির চাপ। ওকে, তো ভাই এখন আমি চিন্তা করতেছি ভাই অন্য ব্র্যান্ডের চিন্তা ভাবনা করতেছিলাম, তো হঠাৎ করে মাথায় আসলো যে আমার তো একজন পরিচিত আছে, এক ভাই আছে ইমাম ভাই, তো তার কাছে একবার যাই ফিচারগুলো সম্পর্কে একটু জানি। আসলে একটা জিনিস কি ভাই, আপনি তো আমাকে চিনেন, আর আপনি শুধু যে আমাদের সাথে কাজ করেন ব্যাপারটা তা না, আপনি কিন্তু অন্যান্য ব্র্যান্ডও কাজ করেন। রাইট। তো যারা আপনার রেগুলার ভিউয়ার্স যারা আছে তারাও কিন্তু দেখে যে আপনি শুধু ভিশন নিয়ে কাজ করেন, অন্যান্য কোম্পানিও কাজ করেন। রাইট রাইট রাইট। তো আপনি আমার কাছে কেন আসছেন এর উত্তর অনেকটাই কাস্টমারদের কাছে জানা। তারপর আমি একটু বলে দিই ভিশনে আপনি কি কি সুবিধা পাচ্ছেন, আপনি কেন ভিশনের মধ্যে ফার্স্ট চয়েসে রাখছেন। আমার যতটুকু ধারণা আপনি কেন চয়েসে রাখছেন, প্রথমত চয়েস হচ্ছে আপনি ভিশনের প্রোডাক্ট হচ্ছে আপনার R32 গ্যাস ব্যবহার করে, আর 410 এই গ্যাস ব্যবহার করে। সবচেয়ে বেশি ব্যবহার করে R32 গ্যাস, যেটা হচ্ছে সারা বিশ্বের মধ্যে সবচেয়ে নাম্বার 1 গ্যাস। মানে এসির মধ্যে এর চেয়ে ভালো কোনো কোয়ালিটি গ্যাস এখন পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারে না। আসলে ভাই এই যে কথাগুলো বলেন গ্যাসের কথা, এগুলো কিন্তু আসলে কেউ একদম হাতে কলমে প্রমাণ করে দেখাইতে পারে না ভাই। তো মানে এটা কি আপনাদের একদম দলিল করা থাকবে, লেখা থাকবে, একদম এসির মধ্যে লেখাই থাকবে আপনার, লেখাই থাকবে। আমি সবকিছু আপনাকে বিস্তারিত দেখাই। তাহলে একটু চলেন আমরা এসিগুলো একটু দেখাই, তারপর আমরা না হয় বিস্তারিত কথা বলতে থাকি। কিছু এসি ভিউয়ার্সদের দেখাই, আপনি একটা যেটা নিলেন এই সুযোগে ভিউয়ার্সরা কিছু বুঝতে পারলো, এসি সম্পর্কে একটা ধারণা নিল মোটামুটি। তো এই দেখেন যেটা R32 গ্যাস লেখাই থাকবে ইকো ফ্রেন্ডলি। আচ্ছা, এটা লেখাই থাকে তো, যেটা R410 গ্যাস ওটা R410 গ্যাস, এই যে এগুলো কিন্তু লেখাই থাকে, এগুলো কিন্তু সবাই আসলে লিখেও দেয় না। বা অনেক কোম্পানি দেখবেন আপনার যারা হচ্ছে এই সমস্ত ভালো ধরনের গ্যাস দিতে পারে না, তারা এই গ্যাসের কথা উল্লেখই করে না। উল্লেখ করতে গেলে ধরা খেয়ে যাবে। ভীষণ হচ্ছে প্রাণ আলফা কোম্পানি একটা বেশ, প্রাণ আলফা কোম্পানি একটা প্রোডাক্ট যারা শুধু বাংলাদেশ না সারা বিশ্বে প্রোডাক্ট রপ্তানি করে থাকে। ফুড আইটেম বলেন, প্লাস্টিক বলেন, এখন ইলেকট্রনিক্স পণ্য বিদেশে রপ্তানি করতেছে। তো আমাদের এসি গুলো গ্যারান্টি হচ্ছে 10 বছর, ইনভার্টার যেগুলো 10 বছর, নন ইনভার্টার সেগুলো 5 বছর। 10 বছরের মধ্যে কম্প্রেসারের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি আপনাকে ফ্রি করে দিচ্ছে। ওকে, স্পেয়ার পার্টস পাচ্ছেন 2 বছর। 2 বছরের মধ্যে যে কোনো সমস্যা স্পেয়ার পার্টসের মধ্যে কোম্পানি ফ্রি করে দিচ্ছে। আর যদি প্রতি বছরে আমাদের একটা ক্যাম্পিং চলে, ওই ক্যাম্পিং এর মধ্যে আপনি ওয়াশটা ফ্রি করে নেন, প্রতি বছরই ফ্রি করে দিতে পারবেন। মানে এটা করতে তো ভাই কিন্তু অন্য কোম্পানি কিন্তু এই সুবিধাটা দেয় না, হয়তো 1 বছর দেয়, পরের বছর আর দেয় না। ভীষণ আপনি প্রতি বছর ফ্রি করতে পারবেন। অন্য কোম্পানিতে আপনি এসি কিনছেন আমাদের থেকে, আবার দেখা যাচ্ছে অ্যাঙ্গেল কিন্তু হয় আরেক জায়গা থেকে। আচ্ছা আচ্ছা, একটা হয়রানি দিতে তো খরচটা ডাবল। আপনাকে অনেকেই হয়তো আপনার পরিকল্পনা করতেছেন ভাই অনেক কম দামে এসি পাওয়া যায়, তো ভীষণ না নিয়ে একটা কম দামে এসি নিয়ে নি বাজেটের মধ্যে। ওকে ওকে, আপনার ব্যাপারটা ঠিক আছে, আপনি কম দামে একটা এসি নিয়ে নিলেন, কিন্তু হয়তো খুব আহামরি দামে ব্যবধান হয় না, হয়তো 5-7 টাকা দামে ব্যবধান হবে। কিন্তু আপনি একটু চিন্তা করে দেখেন তো, হয়তো 5-7 টাকা কমের জন্য আপনি চায়নাটা ব্র্যান্ড নিয়ে নিলেন, চায়নাটা কোম্পানি নিয়ে নিলেন, দিন শেষে যখন নষ্ট হবে তখন এই যে এতগুলো টাকা দিয়ে এসি কিনলেন, পুরোটা আপনার হয়রানি হবেন, গরমেও বকবেন, খাটবেন, এটা ফাও। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে হয়তো আপনি 5-7 টাকা কমে পাচ্ছেন, কিন্তু দিন শেষে কিন্তু সেই ব্র্যান্ডের সমান তারা দাম নিয়ে নেয়। কিভাবে নেয় আমি এক্সাম্পল শুরু বুঝা দিচ্ছি, একটু দেখেন। তারা অ্যাঙ্গেল ফ্রি দিবে না। আচ্ছা আচ্ছা, 5-7 টাকা ধরেন 7,000 টাকা কমে পাইছেন ভীষণ থেকে। ওকে ওকে, আচ্ছা একটা অ্যাঙ্গেল কিন্তু 2,000 টাকা লাগে, তাহলে আপনার হাতে আছে কত, আর 5,000 টাকা। 5,000 টাকার মধ্যে ওই এসিটা যখন কিনবেন তারা ডেলিভারি ফ্রি দিবে না। ডেলিভারির জন্য আপনার 1-2 টাকা খরচ আছে, ধরুন 2,000 টাকা ধরলাম, তাহলে 2,000 4,000 কমে গেলে 7,000 টাকা থাকে কত, 3,000 টাকা। 3,000 টাকা। এবার আসেন সেটিং, তারা সেটিং ফ্রি দিবে না ভাই। একটা সেটিং করতে আমার কাছে দাম চাইছিল ভাই, আমি শুনছি দামের কথা পর রাখেন, এখন হচ্ছে এসির সিজন, টেকনিশিয়ানদের মানে আমরা খাস বাংলা যেটা বলি, অনেক কথা বলি না যে সেফ দিয়ে ধরা যায় না, ব্যাপারটা এখন এরকম হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিজনে এসি সিজনে টেকনিশিয়ানদের ভাই আপনি সেফ দিয়ে ধরতে পারবেন না, যেটা আমরা খাস বাংলা বলে থাকি, এরকম হচ্ছে অবস্থা। তার মানে ঘুরে ফিরে কিন্তু 7,000 টাকা পড়েই গেল। আপনি দেখতেছেন ভাই এসি তো 5,000 টাকা দামে বেশি, অন্য কোম্পানিতে 5-7 টাকা দামে কম। অন্য কোম্পানি 5-7 টাকা কম দিয়ে আপনাকে এই যে এগুলা থেকে মিস করতেছে, এটা থেকে আপনার কিনে লাগতেছে। আচ্ছা, দিন শেষে একটা ব্র্যান্ডের সমান এসির দাম আপনি পড়ে যাচ্ছে। সো তাহলে আপনি চায়না প্রোডাক্ট কেন নিবেন? আর ভিশন একটা ব্র্যান্ড ভাই, এটা বিশাল ব্র্যান্ড। ভিশন বাংলাদেশের একটা জনপ্রিয় ব্র্যান্ড। ভিশন হচ্ছে প্রাণ আলফা কোম্পানির একটা প্রোডাক্ট, সারা বাংলাদেশে ভিশনের শোরুম আছে, প্রত্যেকটা এলাকায় রোড বাই রোড টেকনিশিয়ান নিয়ে আছে। এই টেকনিশিয়ানের যে সাবজেক্টটা, এইটা কয়টা কোম্পানি আপনাকে এতগুলো টেকনিশিয়ান দিতে পারে? আর ইভেন যারা প্রবাসী ভাইরা আছে তারা কিন্তু তাদের জন্য ফার্স্ট চয়েস থাকে ভিশন। তো প্রবাসী ভাইরা কিন্তু অলরেডি জানেন বিভিন্ন সুপার শপে কিন্তু প্রাণের প্রোডাক্ট থাকে, আরএফএল এর প্রোডাক্ট থাকে, সো আপনারা কিন্তু জানেন। হ্যাঁ, বিদেশেও পাওয়া যায় এগুলা। রাইট, ওকে। তো যাই হোক আমরা কথা বলতে চাচ্ছি না, আমরা ভিডিওতে আচ্ছা আমি একটু ডিসিশন নেওয়ার জন্য সুবিধা হবে যে কোনটার কেমন প্রাইস থাকবে, কি কি ফিচার থাকবে, আর আপনারা একটু কমেন্টে জানাবেন আসলে কি আমার ভিশনের এসি গুলো কেনা উচিত কিনা। তো ভাই দেখান।
আমরা দেখাবো হচ্ছে 1 টন থেকে শুরু করি। ওকে এটা হচ্ছে 1 টন নন ইনভার্টার। এটার মধ্যে আপনার অটো সুইং পাচ্ছেন, সুপার কুইট পাচ্ছেন, অটো রিস্টার্ট পাচ্ছেন, এনার্জি সেভিং পাচ্ছেন। আমরা সাধারণত অন্যান্য কোম্পানিতে দেখি নন ইনভার্টার কিন্তু এনার্জি সেভিং থাকে না। আচ্ছা আচ্ছা, আপনি ভীষণ ফাস্ট চার্জে কেন রাখবেন? কারণ হচ্ছে এই যে একটা দেখেন নন ইনভার্টার মধ্যে এনার্জি সেভিং পাচ্ছেন, মানে নন ইনভার্টারের মধ্যে আপনি এনার্জি সেভিং পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দেখেন R410 এই গ্যাস, নন ইনভার্টার যেটা R410 এর ব্যবহার করা হয়, হ্যাঁ লেখাই আছে। আর নন ইনভার্টার যেগুলো সেটা আমাদের কম্প্রেসার 5 বছর, ইনভার্টার যেটা সেটা 10 বছর। আচ্ছা 5 বছরের মধ্যে এটা কম্প্রেসার যে কোনো সমস্যা কোম্পানি বন্ধ করে 2 বছর পার্টস আছে। আর এটা ডিজাইনটা কিন্তু অসাম, লুকটা কিন্তু খুব সুন্দর করছে, অনেক সুন্দর। আর এই এসিটা আমাদের খুচরা মূল্য 47,900 টাকা। আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে যতগুলো আমাদের খুচরা শোরুম আছে সব জায়গায় বিক্রি করবে 47,900 টাকা। আমরা এই ব্রাঞ্চ থেকে আপনাকে আমি পাইকারি প্রাইস দিব, যেটা আপনারা জানেন, মাত্র 40,700 টাকা। মাত্র 40,700 টাকা, এবং এই টাকার মধ্যে অ্যাঙ্গেল ফ্রি, ডেলিভারি ফ্রি, একদিন যদি সময় দেন সেটিংও ফ্রি। সেটিংটাও ফ্রি, তবে সেটিং এর আগে অবশ্যই টাকা সম্পূর্ণ পরিশোধ করে দিতে হবে, তবে আপনি সেটিং ফ্রি পাবেন। আচ্ছা রাইট, ওকে। এখন দেখো আপনাদের আমরা 1 টনের মধ্যে ইনভার্টার, 1 টনের মধ্যে এটা হচ্ছে আপনার 1 টনের ইনভার্টার। 1 টনের ইনভার্টার মধ্যে আপনি কি কি অপশন পাচ্ছেন? এটার মধ্যে অটো সুইং পাচ্ছেন, সুপার কুইট পাচ্ছেন, অটো রিস্টার্ট পাচ্ছেন, এনার্জি সেভিং পাচ্ছেন, স্লিপিং মোড পাচ্ছেন, আর 32 গ্যাস, ইকো ফ্রেন্ডলি গ্যাস। আর আমাদের ইনভার্টার যেটা শুধু ইনভার্টার, এটা হচ্ছে ডুয়েল ইনভার্টার। আমাদের মডেল নাম্বার লিখে ওয়েবসাইটে সার্চ দিতে দেখবেন, ওখানে লেখা আছে ডুয়েল ইনভার্টার। যেটা কিন্তু অনেক কোম্পানি আপনার ভালো ভালো হাতে গোনা যেটা কোম্পানি আছে সব কোম্পানিতে পাবেন না। আচ্ছা, ডুয়েল ইনভার্টার মানে একটু ভাই, ডুয়েল ইনভার্টার হচ্ছে এমন একটা প্রযুক্তি যেটা আপনি ইনভার্টারটাকে ইনভার্টার চেয়ে আধুনিক একটা বলে আপডেট একটা ভার্সন। আচ্ছা আচ্ছা, যেটাকে আপনি খুব দ্রুত রুমটা ঠান্ডা করে দিবে এবং বিদ্যুৎ বিলটা আরো কম আসবে, রেগুলার ইনভার্টার থেকে কম আসবে। অনেক কোম্পানিতে দেখা যায় সিঙ্গেল ইনভার্টার থাকে, শুধু এটাতেই থাকে, বাইরে আউটডোরে আসলে ইনভার্টার থাকে। এটা দুইটাই ইনভার্টার, তো থাকে। এটা কম্প্রেসার 10 বছর পাচ্ছেন, স্টোভ 2 বছর পাচ্ছেন, ফ্রি ওয়াশ প্রতি বছরে পাচ্ছেন যদি ক্যাম্পিং এ করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমাদের খুচরা মূল্য। আমাদের প্রত্যেকটা এসির সাথে 10 ফিট কপার পাইপ পেয়ে যাবেন, অ্যাঙ্গেল ফ্রি পেয়ে যাবেন, আচ্ছা আচ্ছা, ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন, বাসা সেটিং ফ্রি পেয়ে যাবেন যদি টাকা পরিশোধ হওয়ার পর একদিন সময় দেন। একদিন সময়ের মধ্যে। এটা আমাদের খুচরা মূল্য বর্তমান 52,400 টাকা। 52,400 খুচরা মূল্য, মানে আপনাদের বাসার পাশে আমি জানি একটা ভীষণের শোরুম আছে, তো আপনার বাসার পাশে ভীষণ শোরুমে আপনি দেখতে পারবেন। খুচরা মূল্য 52,400 টাকা। আমরা খুচরা মূল্য 52,400 টাকা বিক্রি করি, কিন্তু আপনাকে তো 52,400 টাকা দেওয়া যাবে না। আপনি বাইরের মানুষ, আপনাকে পাইকারি দিয়ে মাত্র হচ্ছে আপনার 44,500 টাকা। 44,500 টাকা। 1 টন ইনভার্টার, 10 ফিট কপার পাইপ সহ, একটা অ্যাঙ্গেল ফ্রি, ডেলিভারি ফ্রি, বাসা সেটিং ফ্রি। মানে অলমোস্ট কিন্তু আপনারা 8,000 কোনো টাকা খরচ ডিসকাউন্ট নাই। টোটাল কথা হচ্ছে এই টাকার মধ্যে। অন্যান্য কোম্পানির মতো আপনারা বাইরে যে অ্যাঙ্গেল কিনতে হবে না, বাইরে থেকে টেকনিশিয়ান ধরে লাগবে না, খুঁজে বের করে 3,000 টাকা খরচ করে ডেলিভারি টাকা দিতে হবে না। এটার মধ্যে সব হয়ে যাচ্ছে, রাইট। এবার আসে হচ্ছে 1.5 টন। এইটা অনেকে কোশ্চেন করেন, ভাই আমার রুমের জন্য আমি কত টন নিব? এইটা ডিপেন্ড করবে সম্পূর্ণ আপনার রুমের উপর, আপনার রুম কত স্কয়ার ফিট। অনেকে রুমের স্কয়ার ফিট মাপটা বোঝেন না। রুমের স্কয়ার ফিটটা মাপতে হলে আপনাকে লম্বায় মাপ দিতে হবে, রুমটাকে পাশে মাপ দিতে হবে, যা হবে দুইটাকে গুণ দিয়ে ওইটা স্কয়ার ফিট। আপনার রুম যদি 100 স্কয়ার ফিট বা 110 স্কয়ার ফিট বা 120 স্কয়ার ফিট হয়, আপনি 1 টন নেবেন। 120 পার হয়ে গেলে আর 1 টন নেবেন না, তখন আবার 1.5 টনে চলে আসবে। আচ্ছা আচ্ছা, 1.5 টন দিয়ে আপনি 150 স্কয়ার ফিট, 160 স্কয়ার ফিট, 170 চালাতে পারবেন। আচ্ছা আচ্ছা, 170 বেশি হলে আর 1.5 টন চালাবেন না, তখন দুইটা নিয়ে নেবেন। অনেকে দেখা যায় 150 স্কয়ার ফিটে 1 টন লাগায়, বলে ভাই আমার কোম্পানি তো ভাই ভালো না ভাই, এসি তো। এটা দোষ কোম্পানির, দোষ আপনার। আপনি নেওয়ার সময় হিসাব করে নেন না, রাইট। আপনার কি বলে, আপনার পেটের মধ্যে জায়গা আছে আপনার বিশাল, আপনি খাওয়ান দিবেন, দুইটা চাল দিয়ে দিন, আপনার পেটে চাহিদা মিটবে? ডেফিনেটলি। আপনি চলবেন কিভাবে? আপনি তো এক সময় এমনিতে অক্ষম হয়ে যাবেন। সেম এরকম একটা সময় আপনি এসিটা অক্ষম হয়ে যাবে, তখন আর কাজ করবে না। ওকে ওকে ওকে। তো যাই হোক, এবার আসি আমরা 1.5 টনের মধ্যে। 1.5 টন নন ইনভার্টার নিতে পারবেন। আমরা ভিডিওটা শর্ট করার জন্য নন ইনভার্টার কথা বলতেছি না, কারণ এখন সবাই ইনভার্টারই খোঁজে, কারণ অনেক টাকা বিদ্যুৎ বিল বাঁচাতে 3 ভাগের 1 ভাগ। সো এটা হচ্ছে 1.5 টনের একটা ইনভার্টার এসি, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু দেখেন R32 গ্যাস ব্যবহার করা আছে, স্লিপিং মোড, এনার্জি সেভিং। অবশ্যই ফার্স্ট চয়েসে রাখবেন R32 গ্যাস, সেটা যে কোনো কোম্পানি নেন। আমি বলি না আপনি ভীষণ নেন, আপনারা মোটামুটি একটা ইলেকট্রনিক্স পড়ার সম্পর্কে ধারণা আছে বলে আপনি আমার কাছে আসছেন, সেটা আমরা বুঝি। তো আপনার R32 গ্যাস দেখে নেবেন যেখান থেকে নেন। আর হচ্ছে 410 গ্যাস, চেষ্টা করবেন। এই দুইটা গ্যাস হচ্ছে সবচেয়ে ভালো গ্যাস। আচ্ছা আচ্ছা, দুইটা গ্যাসে ইকো ফ্রেন্ডলি, অটো সুইং আছে, সুপার কুইট আছে, এনার্জি সেভিং আছে। এটা ইনভার্টার যেহেতু, এটাও গ্যারান্টি পাচ্ছেন 10 বছর, কম্প্রেসার 2 বছর পাচ্ছেন, স্পেয়ার পার্টস ফ্রি ওয়াশ প্রতি বছর পাচ্ছেন যদি ক্যাম্পিং এ করেন, 10 ফিট কপার পাইপ পাচ্ছেন, একটা হচ্ছে অ্যাঙ্গেল ফ্রি পাচ্ছেন, ডেলিভারি ফ্রি পাচ্ছেন, মানে অনেক সুযোগ সুবিধা ভাই। বাসা সেটিংও ফ্রি। আচ্ছা, বাসা সেটিংও ফ্রি। আচ্ছা, এবার আসি এটা প্রাইস কত। 1 টন ডুয়েল ইনভার্টার খুচরা মূল্য 72,400 টাকা। 400 টাকা। সারা বাংলাদেশের মধ্যে যতগুলো খুচরা শোরুম আছে এখানে বিক্রি হয় 72,400 টাকা। আমরা আপনাকে হোলসেল দিচ্ছি মাত্র 61,500 টাকা। মাত্র 61,500 টাকা। মাত্র 61,500 টাকা হলে আপনি 1.5 টন ডুয়েল ইনভার্টার নিতে পারবেন। আচ্ছা, যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন, ডিজাইন নিয়ে কথা বলতেছি না, কারণ ডিজাইনটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, কতটা স্লিম করা হয়েছে, কতটা ছোটখাটোর মধ্যে করা হয়েছে, সুন্দর লাগে ভাই। হ্যাঁ, গেটআপটা সুন্দর আছে। যাই হোক, তো এই এসিটা আপনার 61,500 টাকা হলে নিতে পারতেছেন। নিতে পারছি। এবার আসি যারা হচ্ছে 1 টন
ইনভার্টার ওয়াইফাই ভয়েস কন্ট্রোল নিতে যাচ্ছেন, আচ্ছা আচ্ছা, আমাদের এক টনের মধ্যে কিন্তু সেম মডেল আছে, ভিডিও শর্ট করার জন্য এটা বলি নাই, চালিয়ে নিতে পারবে। দ্যাট টন ইনভার্টার ওয়াইফাই ভয়েস কন্ট্রোল যারা নিতে যাচ্ছেন, এটা হচ্ছে সেই মডেলটা। ভয়েস কন্ট্রোল দেখতে পাচ্ছেন, ইনভার্টার, হিটিং এন্ড কুলিং, শীতকাল ব্যবহার করতে পারবেন, গরমের সময় ব্যবহার করতে পারবেন। শীতকালে রুমটা গরম করে দিবে। ভয়েস কন্ট্রোলের মাধ্যমে আপনি রিমোট সাইডে এসির সাথে কথা বলতে পারবেন, যা বলেন তাই আসবে। ওয়াইফাই আছে, মোবাইলের মাধ্যমে এসিটাকে কন্ট্রোল করতে পারেন। আচ্ছা আচ্ছা। তো এটাও ওয়ারেন্টি গ্যারান্টি 10 বছর। 10 বছর মধ্যে যে কোনো সমস্যা কোম্পানি আপনাকে সমাধান করে দিবে। আচ্ছা ভাই, ওয়াইফাই এর ব্যাপারটা যদি হালকা করে একটু বলতেন। আচ্ছা, ওয়াইফাই ব্যাপারটা হচ্ছে এরকম, ধরেন আপনি ভুলবশত বাসায় এসিটা বন্ধ না করে আপনি বাইরে চলে গেছেন, বাইরে যাওয়ার পর মনে হয়েছে আমার তো বাসায় এসি চলতেছে, তখন তো আপনার বাসায় যাওয়া পসিবল না, দূরে চলে গেছেন বা অফিসে চাকরি করতেছেন, অফিসের মধ্যে চলে গেছে, এখন আসা সম্ভব না। ওই সময় আপনি মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করে আপনাকে এসিটাকে বন্ধ করতে পারেন, চালু করতে পারেন, সুবিধা আছে ভালো। রাইট। তো এর জন্য মানুষ ওয়াইফাইটা নেয়। তো এইটা আমাদের খুচরা মূল্য 74,400 টাকা। 74,400 টাকা। হ্যাঁ, এটা আমরা পাইকারি দিচ্ছি মাত্র 63,500 টাকা। 63,500 টাকা। হ্যাঁ, অবশ্যই এই অফারটা পাইকারি অফার নিতে হলে অবশ্যই এই ব্রাঞ্চ থেকে নিতে হবে। কারণ আপনি বলতে পারেন যে ভাই আমার বাসার পাশে বিশাল শোরুম আছে, এখান থেকে আমি পাইকারি নিতে পারবো কিনা। না, পাইকারি অনুমোদন থাকতে হবে, তবে আপনি পাইকারি নিতে পারবেন। আচ্ছা আচ্ছা। যে শোরুমে পাইকারি অনুমোদন নাই সেই শোরুম থেকে আপনি পাইকারি নিতে পারবেন না, যত বড় শোরুমই হোক। তো এবার আসি হচ্ছে আমরা 2 টনের মধ্যে। 2 টনের মধ্যে 2 টন যে কেউ নরম মিটার চালিয়ে নিতে পারবেন। আমরা নরম মিটার নিয়ে কথা বলবো না, কারণ এখন সবাই চয়েসে রাখে ইনভার্টার। সো ভিডিওটা লং করতে চাচ্ছি না। এটা হচ্ছে 2 টনের ইনভার্টার। দেখতেছেন ইনভার্টার লেখা আছে। এটাও কিন্তু দেখেন R32 গ্যাস, R32 গ্যাস, স্লিপিং মোড, এনার্জি সেভিং, অটো রিস্টার্ট, অটো সিং সবই আছে। এটা ওয়ারেন্টি 10 বছর। আচ্ছা আচ্ছা। তো এইটা হচ্ছে আমাদের খুচরা মূল্য হচ্ছে 82,400 টাকা। এটা আমরা পাইকারি রাখতেছি মাত্র 70,000 টাকা। 70,000 টাকা। 70,000 টাকা। এবং এই টাকার মধ্যে 10 ফিট পাইপ ফ্রি, অ্যাঙ্গেল ফ্রি পাচ্ছেন, ডেলিভারি ফ্রি, একদিন সময় দিলে বাসা সেটিং ফ্রি। আচ্ছা, ভেতরে এবং বাইরে মানে আউটডোর এবং ইনডোরের ভেতরে কি ভাই কপার থাকবে তো? 100% কপার কনসেপ্ট, এটা দেখাই যায়। আচ্ছা, আমরা মনে হয় একটু দেখাই দেই। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন, এটা কিন্তু হলুদ হলুদ দেখা যাচ্ছে, ওই যে ভিতর দেখা যাচ্ছে। আচ্ছা, আপনারা চাইলে নিজেরা এসে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই তো। তো এই এসিটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 70,000 টাকা। 70,000 টাকা। 70,000 টাকা হলে আপনি 2 টন এসি নিতে পারতেছেন, 220 স্কয়ার পর্যন্ত আর ব্যবহার করতে পারবেন। আচ্ছা, তো অনেক অনেক রিজন আছে কেন আমি ভিশনের এসিটা কিনবো। আপনারা ডেফিনেটলি আমার যদি হিসাবটা মিলে যায় আপনারা কমেন্টে জানাবেন যে না ভাই আপনি ভিশনের এসিটাই নেন। সো মোটামুটি ভাই অনেকে দেখা যায় আমার মতো এসে আপনার কাছ থেকে এসিগুলো নিতে চাইবে, কোথায় আসতে হবে? আমাদের সব লোকেশন ঢাকা উত্তরকান থানার অপোজিট পাশে ভিশনের শোরুম। আচ্ছা, রাইট, ওকে। সো অবশ্যই চেষ্টা করবেন এসিগুলা নেওয়ার জন্য। খুবই চমৎকার, খুবই সুন্দর সুন্দর টেকনোলজি ইউজ করা হয়েছে। সারা বাংলাদেশেই তো ভাই ডেলিভারি দিচ্ছেন? হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। আচ্ছা, রাইট। ঢাকার মধ্যে হলে আপনার বাসার নিচতলা পর্যন্ত পৌঁছে দিব, ঢাকার বাইরে হলে আপনার কুরিয়ার অফিস পর্যন্ত ডেলিভারি ফ্রি দেব। আচ্ছা, রাইট, ওকে। সো অবশ্যই চলে আসবেন, আর ভাই নাম্বার তো দেওয়াই আছে স্ক্রিনে, কথা বলে চলে আসবেন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।